মালদায় ভারী বৃষ্টি আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে অতি ভারী বৃষ্টি থাকছে দার্জিলিং এবং কালিম্পংয়ে। অন্যদিকে দক্ষিণের দিকে যদি নজর রাখা যায়, 5 জেলায় তাপপ্রবাহের সতর্কতা থাকছে। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুরে তাপপ্রবাহের সতর্কতা। যা আবহাওয়া দফতর এই বিষয় নিয়ে ঠিক কি জানিয়েছে? 12ই জুন আমাদের রাজ্যে উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই কিন্তু বর্ষা প্রবেশ করেছে। পূর্বাভাস যেটা থাকতে হচ্ছে আগামী 5 দিন উত্তরবঙ্গের উপরের 5টি জেলাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে পশ্চিমের যে জেলা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কিছুটা পশ্চিম বর্ধমান, এই জেলাগুলোতে কিন্তু এখনও তাপপ্রবাহের সতর্কতা জারি থাকছে। আর উপকূলবর্তী জেলা এবং সন্নিহিত উপকূলবর্তী জেলা, এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি